ভিন দেশে বসে কলকাতার বাসিন্দাদের সঙ্গে প্রতারণার ঘটনা আগেও সামনে এসেছে। এবার সামনে এলো কলকাতায় বসে আমেরিকা কানাডার নাগরিকদের সঙ্গে প্রতারণার চক্র। লালবাজারের গুন্ডা দমন শাখার অভিযানে পর্দাফাঁস হলো ভুয়ো কল সেন্টারের। পুলিশ সূত্রে খবর, সেলিমপুরে ভুয়ো কল সেন্টার খুলে বিদেশিদের প্রতারণা করত অভিযুক্তরা। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার গভীর রাতে ওই ভুয়ো কল সেন্টারে হানা দেয় পুলিশ। গ্রেফতার করা হয় ইকবালপুরের বাসিন্দা অমিত সিং এবং বেহালার বাসিন্দা রাজদীপ গঙ্গোপাধ্যায়কে। কিভাবে বিছানো হতো প্রতারণার জাল? পুলিশ সূত্রে খবর, ই কমার্স সাইট হ্যাক করে আমেরিকা ও কানাডার গ্রাহকদের তথ্য জোগাড় করত অভিযুক্তরা। বেছে বেছে টার্গেট করা হতো সেই বিদেশিদের যারা আইফোন বুক করেছে, এরপর ভয়েস ওভার প্রোটোকলের মাধ্যমে যোগাযোগ করে ক্যান্সেলেশনের টাকা ফেরত দেওয়ার কথা বলা হতো। টোপে পা দিলে হাতিয়ে নেওয়া হতো বিদেশি গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য। তদন্তকারীদের দাবি, এভাবেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে গায়েব করে দেওয়া হতো লক্ষ লক্ষ টাকা। পুলিশ সূত্রে খবর, কল সেন্টারে হানা দিয়ে দুই অভিযুক্তকে গ্রেফতারের পাশাপাশি বাজেয়াপ্ত করা হয়েছে 20টি কম্পিউটার সহ প্রচুর সিম কার্ড। এই প্রতারণা চক্রের জাল কতদূর বিস্তৃত খতিয়ে দেখছে পুলিশ। সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা। সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত। সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য ব্যারাজার যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ঠুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে। সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে। তাই নাকি? বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়। বাংলা খবর, বাংলার খবর। শুনতে পাচ্ছি না, বল না। হ্যালো, বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়। বাংলা খবর, বাংলার খবর। বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়। বাংলা খবর, বাংলার খবর।